হ্যালো বন্ধুরা, আমি রাকিব হাসান মোল্লা। আর আপনারা দেখছেন আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল এয়ারকপস। তো আজকের আমি আপনাদেরকে আমার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি কালেকশান আপনাদেরকে দেখাতে চাই। আমার কাছে কত ধরনের ব্যাটারি আছে, কত এমএইচ বা কত সেল, অনেক কটাই ব্যাটারি আছে। প্রায় পাঁচ পাঁচ পিস ব্যাটারি আছে আমার কাছে। তো সেগুলোর দাম কত বা সেগুলো আমি কোথা থেকে কিনেছি সেটাও আপনাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিও চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমার ব্যাটারির কালেকশন বক্স, এটা খুলে দেখতে পাবেন। সবার প্রথমে আমি কিনেছিলাম এই ব্যাটারিটা। এটি খুবই ভালো ব্যাটারি। এটা 2200 mAh এর ব্যাটারি। এই ব্যাটারির মডেল নাম্বার হলো 22650। আর এর প্রাইস প্রায় 2300 টাকার মতো। এটা 2200 mAh 11.1 ভোল্টের ব্যাটারি। এটা 3 সেল ব্যাটারি। ব্যাটারিটা ওয়েট প্রায় 165 গ্রামের মতো। এটা মিডিয়াম সাইজ প্লেনের জন্য খুবই ভালো। আর এর চার্জ সার্ভিস খুবই দারুণ। দ্বিতীয় যে ব্যাটারিটা, এটাও 2200 mAh এর ব্যাটারি। এটা ফ্লাইং ফিশের ব্যাটারি। এর মডেল নাম্বার এখানে দেওয়া নেই। হ্যাঁ, SYM2353 মডেল নাম্বার। এটাও 2200 mAh এর ব্যাটারি, 3 সেল ব্যাটারি। এটার দাম প্রায় 1900 টাকার মতো। এটাও এর ওজন আছে প্রায় 175 গ্রাম থেকে 180 গ্রামের মতো, বা 185 গ্রাম হতে পারে। আমি মেপেছিলাম 180 গ্রামের মতো সামথিং, আমার মনে নেই প্রপার, তবে 180-র আশেপাশেই আছে। এটা 25C পার 30C। ওর পরে যে ব্যাটারিটা প্যাকিং করা আছে, এটা আমি ব্যাটারিটা ড্যামেজ যাতে না হয় সেই জন্য প্যাকিং করে রেখেছিলাম। আচ্ছা, এই ব্যাটারি দুটোকে এখানে টি প্লাগ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টি প্লাগ আছে। বাট এখানে এর ব্যাটারি XT60 কানেক্টার আছে। আলাদা কানেক্টার কিনতে হয়েছে XT60 থেকে টি কানেক্টার। এই ব্যাটারিটা 1500 mAh এর ব্যাটারি, 3 সেল ব্যাটারি, 11.1 ভোল্টের ব্যাটারি। এর দাম প্রায় নিয়েছিল 1000 টাকার মতো। সরি 1200 টাকার মতো, 1200। ওর পরে যে ব্যাটারিটা আমি কিনেছিলাম, 3 সেল 850 mAh ব্যাটারি, অরেঞ্জের। এটা 30 সেল ব্যাটারি। এই ব্যাটারির ওয়েটটা প্রায় 130 গ্রামের মতো, 130 গ্রাম, হ্যাঁ 130 গ্রামের মতো। এটা 3 সেল ব্যাটারি। এর দাম নিয়েছিল 1000 টাকার মতো। তারপরে এই ব্যাটারিটা আপনাদের চেনা ব্যাটারি, এর আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে আছে। এই ব্যাটারিটা 850 mAh 2 সেল ব্যাটারি। এই ব্যাটারিটার দাম পড়েছিল প্রায়, এটা 2 সেল ব্যাটারি, 7.4 ভোল্ট, 30C। এটা 850 mAh এর ব্যাটারি। আর এই ব্যাটারিটার ওজন প্রায় 50 গ্রাম। এই ব্যাটারিটা মিনি ড্রোনের জন্য, মিনি ড্রোন বা মিনি প্লেনের জন্য খুবই দারুণ। এই ব্যাটারিটার দাম আপনারা জানেন 520 টাকার মতো, 519 টাকার মতো সামথিং। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইকও করুন।
আর ভিডিও কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করুন। তো চলুন, বাই বাই, টাটা।